দূর হবে টেনশন। বজ্রপাতের আগে মোবাইলে আসবে অ্যালার্ট। জানুন এই অ্যাপ সম্পর্কে। ঝড় বৃষ্টির সময় বজ্রপাতের জেরে সকলকে সতর্ক থাকতে হয়। মাঠে কাজ করার সময়ে অনেকে বিপদে পড়েন, তাই এবার সকলকে সতর্ক করার জন্য নতুন একটা অ্যাপ নিয়ে আসা হয়েছে। বিহার সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা দল ইন্দ্রবজ্র নামে একটি মোবাইল অ্যাপ চালু করেছে। এটি একটি অ্যালার্মের মতো সিস্টেমে কাজ করবে। বজ্রপাতে 40 থেকে 45 মিনিট আগে সকলকে অ্যালার্ট করে দেবে। গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপ ডাউনলোড করা যায় সহজেই। মোবাইল অ্যাপ ডাউনলোডের পরে ব্যবহারকারীর 20 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে বজ্রপাতের আশঙ্কা থাকলে অ্যালার্ট করে দেয়। ঝড়ের সময় বজ্রপাতের মতো সমস্যাতে অনেকেই ভোগেন, তাই এই সমস্যা থেকে মুক্তি পেতে এই অ্যাপ নিয়ে আসা হয়েছে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বারে ইন্দ্রবজ্র সার্চ করতে হবে। অ্যাপটি ডাউনলোড করার পর মোবাইল নম্বরের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের পর অ্যাপটিকে লোকেশন পারমিশন দিতে হবে। এরপর অ্যাপটি কাজ করা শুরু করবে। এখনো পর্যন্ত 1 লাখেরও বেশি মানুষ এই অ্যাপটি ডাউনলোড করেছেন।